এ না এদিকে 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 এই বান্দর দেখি যা ওর পিছনে লেগেছে। এই যে ভাত ও খাস নে। এনে ওই এই যে ওর পিছনে লেগেছে। ছাড় খাই না দুটো। একেই বোধহয় মহামায়ার ফাঁদ বলেছেন। অমরেশের অত তিক্ত অভিজ্ঞতা সত্ত্বেও মাছ খাবি দাঁড়া, সে আবার রুচিরাকে নিয়ে গৃহস্থালি পাতবার কথা ভাবতে লাগলো। ছাতু খাবি খাবি না না? ও জল দিলাম দাঁড়া। এটা থালে তুই না মাছ মেটি আলু মাছ আয়। মাম্মাম নে নে সাথে খাবিস না? আর খাবি নি মাছ? মাছ খাবে না আর এখানে জল আসছে। ছাতু কই? ছাতু আমার কচুরি এই যে শোনা, এই যে ছাতু আস্তে আস্তে খা। রাতে খাওয়ার আগে ও বাড়ি থেকে মাংস পৌঁছতে নন্দি যাই না। পেট ভরি খা। আর খাবি নাই? একটু যে জল খাই না একটু। আর খাবি না কিছু? ভাত ওই যে ভাত শোনা, এই যে ভাত, এই যে ভাত, ভাত খাবি নাই? ছাতু খাওয়ার পাগল। সন্ধ্যের আগে বাড়ি আসিস, আরেকবার খেয়ে যাবি। খেলা কর।